অমল রায়, কবি অমল রায়ের একটি কবিতা, রাতের পরি সেজে পুরি। পর্যটকের আনাগোনা রাতের শহর পুরি, মনোরম রোশনি শহর জুড়ে পুরি রাতের পরি। নানা ঢঙের নানা গাড়ি দেখায় ব্যস্ত তারা, ভাড়া তাদের বড্ড বেশি, দেয় না তারা ধরা। সারি সারি দোকানপাটে হচ্ছে বেচা কেনা, পয়সা লুটছে দুই হাতে করে বাবু আনা। নানা জাতের সামুদ্রিক মাছ হচ্ছে ভাজা ভাজি, চিংড়ির গন্ধ টানে লোকে করে কারসাজি। চপ কাটলেট ছড়াছড়ি নেইকো দরাদরি, হাফাতের মতো খাচ্ছে লোকে তাই ভাজে তাড়াতাড়ি। আসল নকল যায় না বোঝা, মুক্ত বেচা কেনা, নজর কারে নানা ঝিনু ক্রেতার আনাগোনা। কটকি শাড়ি করে আগল দোকানে ক্রেতার ভিড়, নানা ঝিনুকের নানা মডেল ক্রেতার নেই মতি স্থির। সাগর ঢেউ দেখায় খেলা, নেই যে চাঁদের আলো, অবাক হয়ে দেখে সবাই চেয়ারে বসে ভালো। উঠ চলেছে সাগর পারে পয়সা লুটছে কেউ, ঘুরে বেড়ায় পিঠে চড়ে দেখে সাগরের ঢেউ। প্রেমিক প্রেমিকার নানা রঙ দেখি চেয়ারে বসে, চা ঝালমুড়ি দেয় আনন্দ খেলাম হেসে হেসে। মনখানা হাঁপিয়ে ওঠে, আছে আরো মজা, পুরি হয়েছে রাতের পরি, না দেখলে পর সাজা। আমার একটি কবিতা, নিস্তব্ধ রাতের শব্দ। নিস্তব্ধ রাত আছে জেগে একাকি, দু চারটে গাছের পাতা ঝরার শব্দ, কবির চোখ আজ নিচ্ছুন কেন, শব্দেরা যত হয়েছে কবিতায় জব্দ। কার এলো কিছু চুল ছড়ানো আকাশে, রাতের গায়ে স্বপ্নেরা জাল বনে, পরকিয়া প্রেম কার বুকে মাথা রেখে রাতভর কবিতার গান শোনে। এক আকাশ জ্যোৎস্নামাখে পৃথিবী, তারও কিছু আধার আছে লুকোনো। রাত বাড়ে কষ্টমাখা প্রেম যত, সকালের সূর্য আনে নতুন স্বপ্ন। চোখের কোণে জল শুকিয়ে লবণ, স্বপ্নের বোনা জাল যেন চুলকালি, তবুও চলা ধুলো বালি পাথর, তবুও বেঁচে থাকা সকালের অলকাকলি।